আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার ফোনের রিংটোনটা চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার যে পছন্দের গানটি রয়েছে সেই গানটি দিয়ে আপনি আপনার রিংটোনটি সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনিও খুব সহজেই আপনার পছন্দের গানটি আপনার রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। তো এখানে আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, সরাসরি চলে আসবেন ইউটিউবে। সবার ফোনে ইউটিউবে অ্যাপটি রয়েছে। তো ইউটিউবে চলে আসার পর আপনি উপরে দেখতে পারেন সার্চ বার। তো ওই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনি আপনার যে পছন্দের গানটি রয়েছে ওই গানটি লিখে সার্চ করবেন। তো এই গানটি লেখার পর লাস্টে আপনি কি করবেন, লিখে দেবেন রিংটোন। তো রিংটোন লেখার পরে এখানে আপনি সার্চ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গানটি লেখার শেষে আমি রিংটোন লিখে যেই সার্চ করলাম তো এখানে অনেকগুলো গান চলে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা রয়েছে 30 সেকেন্ডের, এর নিচে আরেকটা রয়েছে, এখানে অনেকগুলা। তো এরপর যদি আপনি আরও নিচে যান তো আরও অনেকগুলা গান দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা গান MP3-তে মানে অডিও আকারে ডাউনলোড করে নেবেন। তো আমাদের চলে আসতে হবে সেটিংসের অপশনে। তো সেটিংস যদি এখানে খুঁজে না পান তাহলে শাটারটা টান দিয়ে উপরে যে সেটিংসের অপশন রয়েছে এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার যে কোনো ফোন থাক সব ফোনে আপনার একটা অপশন রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বা ভলিউম অ্যান্ড ভাইব্রেশন। তো এরকম একটা ইন্টারফেস রয়েছে। তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিংটোনের অপশনটা রয়েছে। তো এখানে আপনি যদি আপনার এই রিংটোনের অপশনটা খুঁজে না পান তো আপনি কি করবেন, এখানে আপনার সকল ফোনেই দেখতে পারবেন একটা অপশন রয়েছে সার্চ বার। তো এখানে আপনি সার্চ করবেন, এখানে রিংটোন সার্চ করবেন RINGTON রিংটোন। তো এখানে আপনি দেখতেছেন রিংটোনের অপশন। তো রিংটোনের অপশনে ক্লিক করবেন। রিংটোনের অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার এই ফোনের রিংটোন অপশনটা চলে আসছে। তো এখানে রিংটোনের অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের যতগুলো রিংটোন রয়েছে সব এখানে রয়েছে। এখানে যে আপনি ডাউনলোড করেছেন ওই রিংটোনটা দেওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, এখানে আপনি দেখতে পারবেন অন দিস ডিভাইস। তো এই অন দিস ডিভাইসে ক্লিক করতে হবে। অন দিস ডিভাইসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যতগুলো অডিও ডাউনলোড করেছেন সবগুলো আপনার অডিওর এখানে রয়েছে। তো আপনি যদি আপনার অডিওটা খুঁজে না পান আপনি এখানে কি করবেন, একটু এখানে সার্চ বার রয়েছে। তো এখানে সার্চ বার থেকে সার্চ করে নেবেন। তো এখানে সার্চ করার পর আপনার যে রিংটোনটা চলে আসবে তো রিংটোনটা আপনি ক্লিক করবেন। রিংটোনটা ক্লিক করার পর আপনার রিংটোনটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি চলে আসবেন ব্যাকে আসার পর আপনার যদি দুইটা সিম থাকে তো সেকেন্ড সিমে ক্লিক করবেন এবং সেমভাবে এখানে যে আপনার রয়েছে ডিভাইসের অপশন, তো অন দিস ডিভাইস, তো ডিভাইসের অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু আগে তো আমি দেখালে আমি কীভাবে আপনি আপনার রিংটোনটি সেট করবেন। তো এখানে আপনি আপনার রিংটোনটি সেট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। তো ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন তো পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ফিরবো শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।